পৃথিবীতে যে কত হাজার হাজার রকম প্রাণী রয়েছে তা আমরা আজও জানি না। এর মধ্যে কিছু আবিষ্কৃত হয়েছে আর কিছু প্রাণী রয়েছে মানুষের চোখের আড়ালে। বিভিন্ন রকম প্রাণী দেখতে যেমন অদ্ভুত হয়, তেমনি অদ্ভুত হয় এদের আচার আচরণ ও চালচলন। মানুষের মতো আছে কিছু পাখির আচরণ, আবার আছে লং ডিস্টেন্স রিলেশনশিপ। এমনকি প্রাণীদের মধ্যে একজন সঙ্গীকে কেউ কেউ ভালোবেসে যায় সারা জীবন। আর সাপের এই কাণ্ডটা দেখুন একবার, খাবার খাওয়ার জন্য কত বড় করে ফেলেছে মুখ, বাপরে বাপ। নাম্বার 1, বৈচিত্র্যময় প্রাণীতে ঠাসা এই পৃথিবী। তার মধ্যে একটি হচ্ছে সাপ। অজগর সাধারণত স্তন্যপায়ী প্রাণী গিলে খায়। ছোট ইঁদুর দিয়ে অল্প বয়সী অজগর খাদ্য তালিকা শুরু করলেও বয়স বাড়ার সাথে সাথে খাদ্য তালিকায় আকারে বড় প্রাণীরা স্থান করে নেয়। সেখানে গরু যেমন থাকে তেমনি থাকে কুমিরও। তবে সাধারণ কোনো সাপকে কখনো আস্ত ডিম খেয়ে ফেলতে দেখেছেন? এই ভিডিওটি দেখুন কিভাবে একটি সাপ নিজের মুখের চেয়েও এত বড় ডিমটি মুখে পুড়ছে বিশাল এক হা করে। কিন্তু এটি কিভাবে সম্ভব? আসলে সাপ নিজের শিকার আস্ত গিলে খায়। এই প্রাণীটির চোয়ালের পেশিগুলো নমনীয় হওয়ার ফলে শিকারের আকৃতি বড় হলেও সেটিকে আস্ত মুখের ভেতরে নিতে সমস্যা হয় না। এছাড়া অজগর শিকার বাগে পেলে এরা অতর্কিতে হামলা চালায়, তারপর দ্রুত শিকারকে শরীর দিয়ে পেঁচিয়ে ফেলে, প্রচন্ড তাপ দিতে থাকে। ফলে কয়েক মিনিটের মধ্যে শিকারটি দম বন্ধ হয়ে বা হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যায়। এবার আসি এই বিশেষ ধরনের সাপগুলোর ব্যাপারে, যারা শুধুমাত্র বিভিন্ন পাখি এবং মুরগির ডিমই খেয়ে থাকে। এরা এত বড় হা করে ডিমটা মুখের ভেতরে তো নয়, তারপর দেখুন কিভাবে আস্তে আস্তে তার শরীর দিয়ে ডিমটা ভেতরের দিকে ঢোকাতে থাকে। আর এক সময় ডিমের ভেতরের পুরো অংশটা খেয়ে নিয়ে খোলসটা বাইরে ফেলে দেয়। ইয়াক। নাম্বার 2, আপনারা অনেক ধরনের পাখির বাসা দেখেছেন, কিন্তু এখন আপনাদের আমি যেই পাখির বাসাটির সাথে পরিচয় করিয়ে দেব এটি কোনো সাধারণ পাখির বাসা নয়, কারণ এই পাখির বাসায় 3-4 জন মানুষ আরামসে থাকতে পারবে। সোশ্যাবল ভিভা নামের এই পাখি এরকম বাসা বানায়। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন এত বড় বাসা কেন বানায় সে? আসলে সাউথ আফ্রিকায় বসবাসরত এই পাখিগুলো যে স্থানে থাকে সেখানে দিনের বেলা প্রচন্ড গরম আর ঠান্ডার সময় প্রচুর ঠান্ডা পড়ে, তাই তারা এমন বাসা বানায়। এখানে আপনি দেখবেন এদের বাসার নিচে অনেকগুলো ছোট ছোট ছিদ্র আছে যা দিয়ে বাতাস প্রবেশ করে। আর এই পাখিগুলোর এই বিশাল বাসায় এদের জন্য আছে আলাদা আলাদা রুমও, যেখানে তারা প্রয়োজন মতো ঠান্ডা গরমে বসবাস করে। নাম্বার 3, পা দিয়ে শুনতে পারার এই অদ্ভুত কাজটি করতে পারে শুধুমাত্র হাতি প্রজাতির প্রাণী। আপনি হয়তো হাতির এত বড় কান দেখে মনে করবেন তারা হয়তো খুব ভালোভাবে শুনতে পারে, কিন্তু আপনি ভুল ভাবছেন। হাতির এত বড় কান থাকা সত্ত্বেও এরা কান দিয়ে তত ভালোভাবে শুনতে পায় না। এরা যোগাযোগ করার জন্য ব্যবহার করে থাকে এদের পা। 2006 সালে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একদল গবেষক প্রমাণ করেন যে হাতি মূলত পা দিয়ে শুনে থাকে। হাতিরা তাদের বিশাল পা দিয়ে মাটিতে আঘাত করে আর এই শব্দের সাথে এক ধরনের বিশেষ সংকেত পাঠায়। অন্য হাতিরা তাদের পা দিয়েই সংকেত মস্তিষ্কে প্রেরণ করে, আর এভাবেই হাতি নিজেদের পা দিয়ে যোগাযোগ রক্ষা করতে পারে। মাটিতে হওয়া শব্দ অনুভব করার জন্য হাতির পায়ে এক ধরনের বিশেষ স্নায়ুতন্ত্র থাকে, যার সাহায্যে হাতি খুব সহজে তার কানের কাজ সেরে ফেলতে পারে। নাম্বার 4, জিরাফেরা এতটাই সামাজিক প্রাণী যে এদের নিজস্ব কোনো এলাকা থাকে না। এরা মূলত নিরীহ স্বভাবের প্রাণী, তবে আক্রান্ত হলে যুদ্ধাংদেহী রূপ ধারণ করে। জিরাফ মূলত সিংহ, বন্য কুকুর ও হায়না দ্বারা আক্রান্ত হয়, তবে একটি পূর্ণবয়স্ক জিরাফকে সিংহ খুব সহজেই আক্রমণ করতে চায় না, কারণ জিরাফের লাথির আঘাতে সিংহ মারা যাওয়ার ঘটনাও ঘটে অহরহ। তাই শিশু অপেক্ষাকৃত দুর্বল জিরাফরাই সিংহের শিকারে পরিণত হয়। আক্রমণের ভয়ে জিরাফ কখনো বসে ঘুমোয় না বা বিশ্রাম নেয় না, কারণ জিরাফের বসতে যেমন সময় লাগে প্রচুর, তেমনি বসা থেকে উঠে দাঁড়াতেও অনেকটা সময় নেয়,
জিরাফ দিনে মাত্র 1 থেকে 2 ঘন্টা ঘুমায়। এমনকি জিরাফই একমাত্র প্রাণী যার কোনো ভোকাল কর্ড অর্থাৎ শব্দনালী নেই, যার কারণে সে শব্দও করতে পারে না। নাম্বার 5, আমরা অনেকেই হয়তো জানি না মানুষ ছাড়াও অন্য অনেক প্রাণী বিবাহ সম্পর্কে বিশ্বাসী। অনেকটা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মতো করে তারাও একজন মাত্র জীবনসঙ্গী নিয়ে বাঁচতে ভালোবাসে। এক সম্পর্কে বিশ্বাসী প্রাণীদের মধ্যে কারণবশত ছাড়াছাড়ির ঘটনাও ঘটে। ঠিক যেমন মানুষেরও বিবাহ বিচ্ছেদ ঘটে, মানুষের মতো উল্লুকেরাও জীবনে একজন সঙ্গীকে বেছে নেয়। তারা সঙ্গবদ্ধ পরিবার এবং জুটি বন্ধনে বিশ্বাসী। উল্লুকদের মধ্যে নারী ও পুরুষ সবার আকার এক। সঙ্গীরা একে অপরের পরিচর্যা করে সময় কাটাতে ভালোবাসে। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে, সঙ্গীর মাধ্যমে একজন কখনো কখনো বিপদগামী হয় এবং অপরকে ছেড়ে দেয়। এর অর্থ তাদের ধরন অনেকাংশে মানুষের মতো। আমরা যতটা ভাবি তার চেয়েও অনেক বেশি মিল তাদের। নাম্বার 6, আমরা তো বলেই থাকি যে মানুষের পূর্বপুরুষ বানর। বানর ছাড়াও বানর প্রজাতির অনেক প্রাণী আছে যারা মানুষের থেকে বেশ দূরে থেকেও বানরের মতোই মানুষের অনেক আচরণ প্রদর্শন করে থাকে। এছাড়া কিছু পাখির মধ্যেও আছে মানুষের মতো স্বভাব। কেবল উজ্জ্বল লাল রঙই নয়, মিষ্টি দেখতে এই রবিন পাখিটার রয়েছে অনন্য এক গুণ। খুব সুন্দর গানের গলা আছে তার। মিষ্টি গলার সুরে সে যে কোনো গায়ক পাখির সঙ্গে গলা মেলাতে পারে, হোক সেটা মারিয়া ক্যারি, হুইটনি হুস্টন অথবা বারবারা স্ট্রেইসট্যান্ড। সুর যাই হোক, নিজের গলায় সে তুলে ফেলতে পারে অনায়াসে। আপনাদের বাসায় কোনো খাবার আনার পরে আপনারা কি করেন? নিশ্চয়ই সবাই মিলে তা ভাগাভাগি করে খান। এই লাল কালো বানরেরা সভ্য মানুষের মতোই খাবার ভাগ করে খায়। টামারিয়ানের মধ্যে কাউকে কোনো খাবার দেওয়া হলে তারা পরিবারের সদস্য বা বন্ধুদের মতোই দলের বাকি সবাইকে ভাগ করে দিয়ে একসঙ্গে খায়। আমরা সবাই জানি প্রাণীরা তাদের আয়নায় চিনতে পারে না, কিন্তু একটি পাখি আছে যে নিজেকে আয়নায় চিনতে পারে। কবুতর আয়নায় নিজেকে দেখলে চিনতে পারে। এই প্রতিভা মানুষের মধ্যে আছে বটে, তবে শিশুদের তার রপ্ত করতে কয়েক বছর লেগে যায়। নাম্বার 7, নেকড়েরাও সারা জীবনের জন্য একজন সঙ্গীকেই বেছে নেয়। নেকড়ে দম্পতি একে অপরের প্রতি অনেক বেশি বিশ্বস্ত এবং অনুগত। তবে নেকড়ে বাবা মার মধ্যকার সম্পর্ক দৃঢ় হলেও তাদের ছেলে মেয়েদের মধ্যে কিন্তু পারিবারিক কোনো সমঝোতা নেই। নেকড়ে ছেলে মেয়েরা পরস্পরের প্রতি হিংস্র ভাবাপন্ন, আর পেঙ্গুইনদের বেশিরভাগই সারা জীবনের জন্য একজনকেই বেছে নেয়। ম্যাজেলেনিক, জেন্টু ও রয়্যাল পেঙ্গুইন একগামী পেঙ্গুইনের প্রজাতি। এম্পেরর পেঙ্গুইন এক একটি মৌসুমে এক একজন জীবনসঙ্গীর সঙ্গে জুটি বাঁধে। মানুষের যেমন লং ডিস্টেন্স রিলেশনশিপ থাকে, তেমনি ব্যান্ড ইগলেরও দীর্ঘ দূরত্বে থেকে সম্পর্ক চালায়। শীতের মৌসুমে ইগল একাই উড়ে বেড়ায়, এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়। তবে প্রতি প্রজননকালে একজন, অর্থাৎ সেই পুরনো সঙ্গীর সাথে মিলিত হয়। এখানে তারা অন্তত 20 বছর একজন সঙ্গীর সাথেই থাকে। নাম্বার 8, লেপার্ড বা চিতাবাঘ দেখতে খুব সুন্দর হলেও তার ক্ষিপ্রতা কিন্তু ভয়ঙ্কর। ধারালো নখের আঘাতে এক নিমিষেই শেষ করে দিতে পারে যে কোনো মাঝারি আকারের শিকারকে। অন্যান্য শিকারী প্রাণী যেখানে শিকার করার পরেই তা খাওয়া শুরু করে, চিতাবাঘ কিন্তু তা করে না। বরং দেখা যায় অত্যন্ত পরিশ্রম করে শিকার করার পর একটি চিতা তার চেয়ে কয়েক গুণ ওজনের মৃত শিকার নিয়ে গাছে উঠে তারপর তা খাওয়া শুরু করে। দীর্ঘ অনুসন্ধানের পর প্যান্থেরিয়া নামক একটি প্রাণী গবেষণা সংগঠন চিতাবাঘের এই অদ্ভুত আচরণের কারণ উদ্ঘাটন করেছে। অনুসন্ধানে দেখা যায় শিকারের পর একটি পুরুষ চিতা 300 কেজি ওজনের একটি জিরাফকে অনায়াসেই গাছের 10 মিটার উপরে উঠিয়ে নিয়ে যেতে পারে, অথচ একটি 300 কেজি জিরাফের ওজন একটি চিতার চেয়ে কমপক্ষে 5 গুণ বেশি। এর কারণ হচ্ছে চিতারা যদি শিকার করার পর তা টেনে গাছের ওপর না উঠায়, তাহলে তাদের খাবারে সিংহ ও হায়নাও ভাগ বসায়। কারণ চিতা ক্ষিপ্র গতির জন্য যতটা বিখ্যাত, অন্য শিকারী প্রাণীর সাথে লড়াইয়ে ততটা নয়। বরং শিকার নিয়ে অন্য প্রাণীর সাথে লড়াইয়ের পরিবর্তে চিতাবাঘ পালিয়ে যায়। ফলে তারা সিংহ ও হায়নার সাথে শিকার নিয়ে অনাকাঙ্ক্ষিত লড়াই থেকে বাঁচার জন্য মৃত শিকার নিয়ে গাছে ওঠে। তবে শুধুমাত্র সিংহ বা হায়না নয়, চিতাবাঘের শিকারে ভাগ বসায় অন্য চিতাও। এক্ষেত্রে অন্য একটি চিতার শিকার ছিনিয়ে নিতে পুরুষ চিতা খুবই পারদর্শী।
ফলে একটি চিতাবাঘ শুধুমাত্র তার কষ্টের শিকারকে বাঁচানোর জন্য অধিকাংশ সময় তার ওজনের চেয়ে কয়েক গুণ বেশি ওজনের শিকার গাছে টেনে তুলতে দ্বিধা করে না। নাম্বার 9, বিড়াল অনেকেরই প্রিয় পোষা প্রাণী, কিন্তু এরও আছে নানা অদ্ভুত আচরণ। কিন্তু এইসব আচরণেরা কেন করে সেটি কি আপনারা জানেন? অনেকেই বিড়ালকে ঘন ঘন স্ট্রেচ করতে দেখেন, কিন্তু এর কারণ কি জানেন? মানুষ যে কারণে স্ট্রেচ করে বিড়ালরাও সে কারণেই স্ট্রেচ করে। এটি রক্ত চলাচল বাড়ায়। বিশেষজ্ঞরা বলেন বিড়াল দৈনিক 12 থেকে 16 ঘন্টা ঘুমায়, আর ঘুমানোর সময় বিড়ালের রক্তচাপ কমে যায়, ফলে স্ট্রেচ করলে তা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। অনেকেই বিড়ালের এই আচরণটির সঙ্গে পরিচিত। বিড়াল মাটিতে বা বালিতে গর্ত করে সেখানে মল ত্যাগ করে, এরপর তা ঢেকে দেয়। কিন্তু কেন তা কি জানেন? বিড়াল তার পদচারণার চিহ্ন লুকোতে চায়। শত্রুরা যেন তার অবস্থানের জায়গা সম্পর্কে জানতে না পারে, সেজন্য তারাই পদক্ষেপ নেয়। এছাড়া উন্মুক্ত মল থেকে গন্ধ ছড়ায় এবং তা তার শক্তিশালী প্রতিপক্ষকে উপস্থিতি জানিয়ে দিতে পারে। নাম্বার 10, কাঠঠোকরা পাখি দেখেননি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। এরা নিজেদের ঠোঁট দিয়ে কাঠের উপর একের পর এক ঠোকর মারতে থাকে। আপনার হয়তো মনে হতে পারে এতবার করে ঠোঁট ঠোকার কারণে এদের মাথা কি ঘোরে না? উত্তর হচ্ছে একদম না। এদের মাথায় কোনো মাইগ্রেন নেই, যার কারণে তাদের মাথা ব্যথা হয় না বা ঘোরায়ও না। আবার কখনো কখনো হয়তো আপনার মনে হতে পারে একটি কাঠঠোকরা পাখি এত গর্ত দিয়ে কি করে? আসলে এরা সব ধরনের গর্তে থাকে না। এরা একটি বড় গর্ত করে নিজে থাকার জন্য, আর বাকি সব গর্ত করে থাকে খাবার লুকিয়ে রাখার জন্য। এই গর্তগুলো এতটা চিকন হয় যে অন্য কোনো প্রাণী এই গর্তে ঢুকে খাবার চুরি করতে পারে না। একমাত্র কাঠঠোকরা পাখিরাই এই গর্তে ঢুকে খাবার বের করে আনতে পারে। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু এসএসসি। আপনি কি 20তেই বুড়ি হয়ে যাচ্ছেন? আপনার ত্বকের বয়স কি একটু বেশি তাড়াতাড়ি বেড়ে যাচ্ছে? মানে আপনাকে কি বয়সের তুলনায় একটু বেশি বয়স্ক লাগতে শুরু করেছে? ভয় নেই, 50 বছরের বয়সেও 30 বছরের মতো হতে চাইলে আজকের ভিডিওটি দেখতে হবে। আপনার ত্বক যাতে বয়স বলতে না পারে তার জন্য খুব সহজ একটি ঘরোয়া ফেস প্যাক তৈরি করে দেখাবো। প্রাণী জগৎ বরাবরই বিস্ময়ের নাম, তাই তো বিজ্ঞানীরা আজও খুঁজে চলেছেন এদের নানা আচরণ। কিছু আবিষ্কার করতে পেরেছে, আবার কিছু পারেনি। জানা গেছে ভূমিকম্পের আগে নাকি প্রাণীদের আচরণে বিশেষ রকমের পরিবর্তন ঘটে। ভূমিকম্পের ফলে যে শুধু ব্যাঙের আচরণেই পরিবর্তন ঘটে তা কিন্তু নয়। ইন্দোনেশিয়া এবং 2008 সালে সুনামির আগে প্রত্যক্ষদর্শীরা বলেছেন যে তারা অনেক পশু পাখিকে দেখেছেন উঁচু এলাকার দিকে ছুটে যেতে। বিজ্ঞানীরা মনে করেন ভূমিকম্পের আগে ছোট ছোট কম্পন পশু পাখিরা টের পেয়ে যায়। তাহলে ভাবুন, বিজ্ঞানীরা যখন প্রাণী সম্পর্কে আরো জানতে পারবে তখন না জানি কত রহস্যের উদ্ঘাটন হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর পিনিকপাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।